সো হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম মাই নিউ ব্লগ। সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য একটা সম্পূর্ণ আলাদা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হলো যে আমাদের গ্রামের বাড়িতে কিভাবে মুড়ি ভাজা হয়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়িতে কীভাবে মুড়ি ভাজা হয়, আমার মা কীভাবে মুড়ি ভাজে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও আমরা কিভাবে মুড়ি ভাজছি। তো দেখো, প্রথমে না মুড়ির চালগুলোকে আমি একটু পাছুড়ে নেব। দেখতে পাচ্ছ কুঁড়োতে ভর্তি, কত কুঁড়ো। আর এই চালগুলো আমাদের মেয়েদের চাষের জমিতে যে ধান হয় না, সেই ধান সেদ্ধ করে আমার মা চাল বানিয়েছে। তাই ধানগুলো বানিয়ে নিয়ে এসে চাল আর কুঁড়ো একসাথে রেখে দিয়েছে। আর চালগুলো পরিষ্কার করে পাছুড়ে রাখলে নাকি বেশি পোকা হয়, তো সেজন্য মা এরকমভাবে রেখে দিয়েছে চালে আর কুঁড়োতে। আর এখন আমি চালগুলো, দেখতে পাচ্ছ কুলোটা, এটা দিয়ে আগে চালগুলো পাছুড়ে নেব, মানে কুঁড়োগুলো আলাদা করে দেব, তারপর চালগুলো ধোবো। থাকে তো সেই জন্য পাছুড়ে নিয়ে রেখে দিয়েছিল সেই মতো। আর এখন আমি চালগুলো পাছুড়ে পরিষ্কার করে নেব, তারপর ধুবো। তো দেখো, আমি এখন চালগুলোকে পাছুড়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখো এখন আর একটুকু পুরো নেই। আর দেখো আমার মা কিন্তু খুব সুন্দর ধান সেদ্ধ করে। চালগুলো দেখো একদম গোটা গোটা হয়েছে, একটাও কেটে যায়নি। তো এখন আমি একটু চালগুলো ধুয়ে নেব। তো দেখো, মার্কেট থেকে যে চালগুলো নিয়ে আসা হয়, অনেকে তো মার্কেটে কিনে নিয়ে এসে চাল মুড়ি ভাজে, তো সেই চালগুলো একটু লাল লাল হয়। কিন্তু দেখো এই চালগুলো বেশি লাল না, চালগুলো একদম সাদা চালগুলো দেখো। তো এতেও কিন্তু ভালো মুড়ি হয়। এখন আমি ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে পরিষ্কার করে চালগুলো ধুয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ কত নোংরা বেরোচ্ছে। তো দেখো, আমি খুব সুন্দর করে চালগুলো ধুয়ে নিয়েছি, আর চালেতে নোংরা নেই। আমার কতটা নুন দেবো? 3 মুঠো দে। ঠিক আছে, 3 মুঠো। 3 কেজি চালে 3 মুঠো। এবার এগুলো গোটায় মাখিয়ে দেবো। আমার মায়ের মুড়ির চালে নুন মাখানোর স্টাইলটাই আলাদা। 3 কেজি চাল তো, সেই জন্য 3 মুঠো করে দেবে। এতে নাকি পরিমাপটা ভালো বোঝা যায়। তো আমি ভালোভাবে এখন নুনটা চালে মাখিয়ে নিচ্ছি। তো আগে আমাদের বাড়িতে সপ্তাহে সপ্তাহে বাড়িতে সব মুড়ি ভাজা হতো, কিন্তু মায়ের শরীরটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে এখন আর সেরকমভাবে মুড়ি ভাজা হয় না। মাঝে মধ্যে মুড়ি ভাজা হয়, নয়তো দোকানে কেনা হয়। আর দোকানের কেনা মুড়ি না একদম খেতে ভালো লাগে না, কীরকম একটা যেন। আর বাড়ির মুড়ির স্বাদটাই আলাদা। তো দোকানে যখন মুড়ি ভাজে, নুন মাখিয়ে চালটা শুকনো করতে দিয়ে দিই। তো নুনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দেবো, তারপর আবার মাখাবো। জলটা এখন একটু একটু করে শুকিয়ে আসবে।
তো বন্ধুরা দেখো, এখন আমার মা রোদে যে মুড়ির চালগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো শুকোতে দিচ্ছে। শুকনো হয়ে গেলে তারপর মুড়ি ভাজা হবে। এখন হালকা হালকা রোদ রয়েছে। আর এই পাশটাতে ধান শুকনো হয়েছিল, এদিকে ধান সেদ্ধ হয়েছিল, শুকনো করেছে, তারপর ধানগুলো গুঁড়িয়ে নিতে চালগুলো দিয়েছে। আর আমি এখানে একটা লাঠি নিয়ে বসে আছি, যাতে কুকুর বা মুরগি এসে চালে মুখ না দিয়ে দেয়, তো সেই জন্য আমি লাঠিটা নিয়ে বসে আছি। তো দেখো, আমার মায়ের চাল লাড়া হয়ে গেল, আর একটু বাকি আছে। কত ভোর উঠেছিল গো মা? 4টার সময়। 4টার সময়? ভোর 4টা। কত ভোর উঠেছিল, ভোর 4টার সময় উঠেছিল। চাল লাড়া প্রায় হয়ে এসছে, যে দেখতে পাচ্ছ বড় গামলাটার মতো, এটাকে মাটির খোলা বলা হয়, এটাতে করে চাল লাড়ছে। আর এই কাঠের হাতাটা দিয়ে দেখি চাল হয়ে গেছে, বাকি আছে একটু। দেখো, যখন ধুয়েছিলাম চালগুলো সাদা সাদা ছিল, লাড়ার পর চালগুলো অনেকটা লাল হয়ে গেছে। তো দোকানের মতো এত লাল হয়নি, কারণটা আমাদের চাষের ধান থেকে তৈরি মোটা চাল। চালটাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে চালটা একটু নেড়ে দিলে তারপর নামিয়ে দেবে। সর্ষের তেল দিলে চালটা নাকি ভালো মুড়ি হয়। মা, ভোরবেলায় কেন মুড়ি ভাজা? ভোরবেলায় মুড়ি ভাজলে কি ভালো মুড়ি হয়? ভোরবেলা ভাজলে মুড়িটা ভালো হয়, আর গরমটাও কম লাগে নাকি? গরমটা কম লাগে। আর বেলা এরকম একসাথে অনবরত লেড়েই যেতে হবে, নয়তো খোলাতেই চাল ভাজা হয়ে যাবে আর মুড়ি হবে না। চাল ফুটে যাবে, ফুটে গেলে আর হচ্ছে নাকি। দাঁড়াও, দেখছি, দাঁড়াও। হয়েছে, হয়ে গেছে, নামাতে হবে। হয়ে গেছে, আর নামিয়ে দাও। দেখো, চাল লাড়া হয়ে গেছে, উনুন থেকে নামিয়ে দিয়েছে। এবার মুড়ি ভাজা হবে। আর এই যে গামলার মতো দেখতে পাচ্ছ, এই স্টিলের গামলাটা, এটাতে করে মুড়ি ভাজে। আমার মা এটাকে মুড়ি ভাজা খোলা বলে। তো এটাতে একটু সাদা মাটির প্রলেপ লাগিয়ে দিয়েছি, যাতে কালিটা মাটির ওপর লাগে আর এটা ধোয়ার সময় তাড়াতাড়ি কালিগুলো উঠে যায়। তো এটা উনুনে চাপিয়ে দিলাম। মা গেছে বালি রেডি করতে বলে। তো এটাতে একটু সাদা মাটির প্রলেপ লাগিয়ে দিয়েছি, যাতে কালিটা মাটির ওপর লাগে আর এটা ধোয়ার সময় তাড়াতাড়ি কালিগুলো উঠে যায়। তো এটা উনুনে চাপিয়ে দিলাম। মা গেছে বালি রেডি করতে, বালিগুলো চালতে। আর এত রোদ গরমে আমার মা একেই অসুস্থ, তার উপর আবার এতক্ষণ আগুনে তাপে থাকতে হচ্ছে। মুড়ি ভাজা মানে সারাক্ষণ, যতক্ষণ না মুড়ি ভাজা হচ্ছে আগুনের তাপের সামনেই বসে থাকতে হবে। আর আমরা কুচি দিয়ে মুড়ি ভাজি। এটা হচ্ছে বন থেকে কুচি কেটে নিয়ে আসা হয়েছে, জঙ্গল, আমাদের যে পাশে জঙ্গলটা রয়েছে সেই জঙ্গল থেকে কুচিগুলো। তো মায়ের বালি রেডি করা হয়ে গেছে, আমি বালিগুলো নিয়ে এসে, আর এগুলো নদীর বালি, নদী থেকে বালি নিয়ে এসেছিলো, ধুয়ে শুকনো করে জেলে পাছুড়ে দিয়ে দিয়েছি। আর এখানটাতে একটু মাটি দিয়ে দেবো, নইলে আগুনের তাপটা আসবে। দিয়ে দিয়েছি, বালিগুলো এখন তাতে নিই। মুড়িগুলো তো বেশ ফুলেছে, খুব সুন্দর মুড়িগুলো হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে মুড়ি ভাজা।
তো দেখো মুড়ি ভাজা প্রায় হয়েই গেছে বললেই চলে। আর মাকে বলেছিলাম একটু চাল রেখে দিতে, কারণ আমি ভাবলাম একটু ট্রাই করে দেখবো মুড়ি ভাজতে পারে কি না। তো দেখো আমি মুড়ি ভাজছি, কিন্তু আমি না আমার মায়ের মতো এত ভালো পারছিলাম না। তো মোটামুটি পারছিলাম। যাই হোক, এভাবে ট্রাই করলে হয়তো আস্তে আস্তে একদিন শিখেই যাব। তো আমাদের মুড়ি ভাজা প্রায় হয়ে গেছে বললে চলে। এরপর বাদাম ভাজবো, আমাদের চাষের বাদাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে। টাটা।